बिस्मिल्लाहिर रहमानिर रहीम आमी मोहम्मद नूरुल इस्लाम सहकारी अध्यापक और विभागीय प्रधान भूगोल और परिवेश विभाग दनिया विश्वविद्यालय कॉलेज। आज दीर्घ दिन पर ऑनलाइने ऑनार्स थर्ड ईयर स्टूडेंट तुम्हारे साथे आमार क्लासेर शुभ आमंत्रण जानाच्छी। आमी तुम्हारे आज के कल्चरल जियोग्राफिर किछु गुरुत्वपूर्ण अध्याय जेटा कल्चरल प्रोसेस नहीं आलोचना करब तार आगे आमी तुम्हारे ये करोना परिस्थितिते तुम्हारे सबाई आशा करी तुम्हारा भालो आसो। आमी आलहमदुलिल्लाह भालो आसि। अनेक दिन तुम्हारे साथे देखा साक्षात नाई ताई बोले तुम्हारे कोनो पढ़ालेखार जन्य कोनो असुविधा ना हय सेजन्य आमरा आछि आमादेर काछे बा आमार काछे व्यक्तिगतभावे तुम्हारा अनेके फोन करो सर एटा किनबो एटा करबो आमी सेटा सम्मति तुम्हारे दिए दिई। सुतरां आजके जे क्लास नेब एई क्लासेर परेओ तुम्हारा जानाबे जे तोमादेर कोन जायगाय कोन समस्या आछे सेटा आमरे देखब। सांस्कृतिक प्रोसेस बोलते बुझाय सांस्कृतिक प्रक्रियागुलो किभाबे आमादेर जीवने दैनन्दिन जीवने परिवर्तन होया आजके एई रूप लाभ करेछे। तोमरा सबाई बासाय कम्पिउटार मोबाइल इंटरनेट एगुलो यूज करो। एखन तोमरा भूगोल और परिवेश विभागेर सांस्कृतिक भूगोलेर बोइटा खुललेई एई चैप्टारटा प्रथम होयतो एकटा कम्पिउटारे छवि पाबे। बोलबे एटा कम्पिउटार केन? कम्पिउटार हलो बा इंटरनेट हलो जखन आविष्कार हयेछे तखन किन्तु आमादेर काछे एटा अपरिचित छिलो किन्तु एटा आस्ते आस्ते आमादेर सांस्कृतिर भितरे चले गेछे। आमरा एखन एटाके व्यवहार करतेछि आमादेर निजस्व संस्कृति हिसाबे। एखन आमी तोमादेरके सांस्कृतिक प्रसेस बा परिवर्तनेर धारा जावार आगे तोमादेरके बोलबो प्रथमे तोमादेर जाना उचित सांस्कृति कि। सांस्कृति हलो मानुष जा करे ताई तार संस्कृति। मानुष जा करे अर्थात आम्रा जा करी सेटाई आमादेर संस्कृति। एखन ए सम्बन्धे विभिन्न राइटर विभिन्न रकम संज्ञा दिएछेन। ए पर्याये आमी तोमादेरके एकटा संज्ञा लिखते चाई विख्यात संज्ञा। ए संज्ञाटा एकटु तोमरा बोर्डे देखे नाओ। संस्कृति संस्कृति स्पेन्सर ओ टमास 1978 साले ए संज्ञाटा दिएछेन। संस्कृति हच्छे जाबतीय मानविक आचरणे ओ कर्मपन्थार समष्टि जा ऐतिहासिक भावे अर्जित हय। आमरा एई संज्ञाटा एइभावे लिखे दिलाम जाते तोमरा ठिकमतो दिते पारो। एखन आमी तोमादेरके एई सांस्कृतिक परिवर्तन किभावे आसे सेई परिवर्तनेर धारा कयेकटा पয়েন্ট तोमादेरके जानते हबे जेगुलोर आलोचना तोमरा एखन देखबे। एक नम्बर पয়েন্ট इनভেনশন और इनोभेशन उद्भावन बा आविष्कार। इनोभेशन बा इनভেনশন बोलते उद्भावन मानी हलो जे जिनिस कखनो छिलो ना सेई जिनिस आमादेर संस्कृतिते चले आसछे सेटा हलो इनভেনশন। और इनोभेशन मानी आविष्कार आमरा बोलते पारी हयतो कोनो संस्कृतिर प्रलक्षण छिलो किन्तु एटा तखन आमादेर दृष्टिगोचरे आसे नाई হয়তো কেউ এটাকে আবিষ্কার করেছেন কিন্তু প্রলক্ষণটা ছিল। হয়তো আমাদের পরিবেশের মাঝে ভূগোল পরিবেশের বিভিন্ন অনুপাত বা বিভিন্ন রকমের জিনিস পরিবেশে আছে সেটাকে আজও যদি কেউ ধরে দিতে পারে যে এটা এই পরিবেশে এই কাজ করে তখন দেখা যাবে সেটা তার জন্য আবিষ্কার এবং তাকে বলা হবে আবিষ্কারক। আর যে উদ্ভাবন করে তাকে বলা হয় উদ্ভাবক। দ্বিতীয় পর্যায়ে আমরা আসি। এই উদ্ভাবন যখন হলো তখন এটাকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। যদি এটা গৃহীত হয় তবে সেটা আমাদের জীবনে আসে আর যদি না আসে না গৃহীত হয় তাহলে আসে না। এটা কিভাবে ছড়ায়? এটা হলো ডিফিউশন অ্যান্ড ইন্টিগ্রেশন। ডিফিউশন হলো প্রসারণ বা ব্যাপন। ডিফিউশন মানে যে আমাদের সেই সংস্কৃতি কিভাবে ছড়াচ্ছে অথবা কোনো সংক্রামক রোগ কিভাবে ছড়াচ্ছে। এখন আমরা স্বভাবতই অনেকে জানি যে আমাদের এখন করোনার অনেক ছড়াচ্ছে। এখন করোনা আমরা জানি একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন এটা আমাদের কাছে কিন্তু প্রথমে আমাদের এই সমাজে ছিল না। এখন এটা কিভাবে আসছে? হয়তো প্রথমে আমরা যখন দুইজন আবিষ্কার বা দুইজন শনাক্ত করলো তখন দেখা গেল যে এটা বিমানের মাধ্যমে আমাদের এখানে চলে আসছে। এটাও কিন্তু একটা সাংস্কৃতিক ডিফিউশন। এখন আমাদের এই ডিফিউশনটা ছড়িয়ে গেছে। আচ্ছা এরপরে আমরা আসি অ্যাসিমিলেশন বা অ্যাকালচারেশন আত্মীকরণ।
এখন যখন এইটা ছড়িয়ে যায় মানুষের মাঝে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় বা মানুষের ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তখন এটাকে আমরা কি করি, আত্মীকরণ করি অথবা সাদৃশ্যকরণ করি কিছু কাটছাট করে। এখন আমরা তোমাদেরকে পরবর্তীতে চলে যাব। এখন আমি তোমাদেরকে কিভাবে ব্যাপন বা প্রসারণ সংস্কৃতি প্রলক্ষণগুলো এক স্থান থেকে অন্য স্থানে, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে অথবা এক দেশ থেকে অন্য দেশে বিশ্বে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে তার কিছু নমুনা আমি চিত্রের মাধ্যমে তোমাদেরকে উপস্থাপন করব। তার আগে তোমরা জেনে রাখো, এই পর্যায়ে একজন বিখ্যাত বিজ্ঞানী হ্যাগার স্ট্র্যান, তিনি এটার উপরে অনেক মডেল প্রদান করেছেন, যে মডেলটা অনেক সময় আমাদের পরীক্ষার বিভিন্ন জায়গায় আসে, কিন্তু হ্যাগার স্ট্র্যান্ডের মডেলটায় অনেক চিত্র আছে, এই চিত্রগুলো থেকে তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে এবং এটাকে বুঝিয়ে দিতে হবে। তো এখন তোমরা, তোমাদের কাছে একটু আমি আসি যে ব্যাপন বা প্রসারণ কি কি মাধ্যমে ছড়ায় সেগুলো তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। এখানে প্রথম এক নম্বর পয়েন্ট আছে ব্যক্তিগত যোগাযোগ। আমরা যখন এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে যোগাযোগ করি, আমরা যখন এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তির কথাবার্তা, চালচলন, আচার আচরণ দ্বারা প্রভাবিত হই, অথবা একটি প্রলক্ষণ, সাংস্কৃতিক প্রলক্ষণ যখন এক জায়গায় উদ্ভাবন লাভ করে, আবিষ্কার লাভ করে, তখন এই ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে অন্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এই জন্য এক নম্বর পয়েন্ট হিসাবে ব্যক্তিগত যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক পরিবর্তনের ক্ষেত্রে বা প্রসারণের ক্ষেত্রে। দুই নম্বরে ধর্ম প্রচারকের তৎপরতা। আমরা জানি বিশ্বে বিভিন্ন ধরনের ধর্ম চালু আছে, যেমন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। এই ধর্মগুলোর মধ্যে আমরা দেখি কোনো একটি ধর্ম বিশেষ একটি জায়গায় উৎপত্তি লাভ করেছে, সেই জায়গা থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা মানুষ থেকে মানুষ, ব্যক্তি থেকে ব্যক্তি বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে। যেমন আমরা বলি ইসলাম ধর্মের প্রবর্তক আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম ধর্ম প্রবর্তনের জন্য তিনি আবির্ভূত হন। তিনি আবির্ভূত হন কোথায় তোমরা নিশ্চয়ই জানো, তোমরা সবাই বলবে যে তিনি তো মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, আমিও বলবো, ঠিক আছে। তারপরে যখন তার উপরে ওহি আসলো, সেই ওহির মাধ্যমে সেই পৃথিবীর সমস্ত লোকের মাঝে সেটা কীভাবে ছড়িয়ে পড়লো, এটা ছড়িয়ে পড়লো এই দুই নম্বর পয়েন্টে ধর্ম প্রচারকের তৎপরতায়। এখন এইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মাধ্যমে, প্রচারকদের মাধ্যমে আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক প্রলক্ষণগুলো ছড়িয়ে পড়েছে। তিন নম্বর পয়েন্ট বাণিজ্য। তিন নম্বর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে বাণিজ্য। বাণিজ্য কীভাবে মানুষকে প্রভাবিত করে সেটা আমরা এখন নতুন করে আর কিছু বলার অপেক্ষা রাখে না, মার্কেটে গেলে আমরা খুঁজি নতুন কী জিনিস এসেছে। এখন সাংস্কৃতিকভাবে যখন কোনো কিছু মার্কেটে আসে, যেমন মনে করো টেলিভিশন, আজকে থেকে অনেক বছর আগে মানুষ টেলিভিশন কি সেটা হয়তো জানতো না, যখন টেলিভিশন আসলো তারপরে এই টেলিভিশন, ইন্টারনেট, মোবাইল এগুলো আস্তে আস্তে মার্কেটের বিভিন্ন জায়গায় বেচা কেনা শুরু হলো, এইভাবে মার্কেটের মাধ্যমে এগুলো ছড়িয়ে পড়লো। এরপরের পয়েন্ট আমরা দেশ জয়। আমরা দেখতেছি যে বিভিন্ন রকমের রাজা, বিভিন্ন রকমের সম্রাট, তারা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে বিভিন্ন দেশ জয় করেছেন। এই জয়ের ফলে কি হয়, যারা বিজিত জাতি তারা কি করে, যারা পরাজিত হলো তাদের দেশে তাদের সংস্কৃতিগুলো আস্তে আস্তে চালু করতে থাকে। যেমন ইংরেজরা আমাদের দেশ যখন জয় করলো, তারপরে আমরা ইংরেজদের সংস্কৃতিতে অনেক প্রলক্ষণগুলো আমরা নিজের অজান্তেই সেগুলোকে নিজের মতো করে নিয়ে সেগুলোর উপরে চলতে হয়েছে, কারণ আমাদেরকে চলতে হবে। এই জন্য দেশ জয় এটা ইচ্ছা করলেও হবে, না করলেও হবে, এটা মানুষ এমনভাবে গ্রহণ করে যে মানুষের অজান্তেই এই রাজা বাদশাহ বা তাদের যারা বিজিত তাদের আদেশ নিষেধগুলো, তাদের সংস্কৃতিগুলো আমাদের মধ্যে অনায়াসেই ঢুকে পড়ে। সেই জন্য ব্যাপনের আরেকটা পয়েন্ট ছিল দেশ জয়। এরপরে সর্বশেষ পয়েন্ট হলো গণসংযোগ। এখন এই গণসংযোগ কী, এটা
গণসংযোগ হলো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায় প্রচার করা। এখন এই প্রচারের মাধ্যমে আমরা দেখি যে বিশ্বের বিভিন্ন জিনিসগুলো যেটা আমাদের যেটা বাইরে ছড়িয়ে পড়ছে, যেটা বাইরে সেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়ছে, এবং এটা সবচেয়ে বেশি দ্রুত কাজ করে বর্তমান যুগে। বর্তমান সময়ে এই গণযোগাযোগের মাধ্যমে আমরা প্রতি সেকেন্ডের প্রতি মুহূর্তের সংস্কৃতি আদান প্রদান করতেছি। সেই জন্য গণযোগাযোগ এই প্রসারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমি আসি তোমাদের পাশের একটা চিত্রে। এখানে দেখা যায় যে এই চিত্রের মাধ্যমে হ্যাগার স্ট্র্যান্ড বর্ণনা করছেন বা তার মডেলটা বর্ণনা করতে গিয়ে তিনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সময়কালকে এখানে নিয়ে গ্রহীতার সংখ্যা নিয়ে এখানে একটি কার্ভ অঙ্কন করেছেন। যে কার্ভটা হলো, এই কার্ভটাকে আমরা বলবো গ্রহীতার সংখ্যা বা গ্রহীতার কার্ভ। প্রথম পর্যায়ে আমরা দেখি যেখান থেকে সাংস্কৃতিক উদ্ভাবন হয়েছিল সেখান থেকে এটা দ্বিতীয় পর্যায়ে একটু ঊর্ধ্বগামী হয়ে গেছে, তৃতীয় পর্যায়ে আরও বেশি ঊর্ধ্বগামী হয়েছে, চতুর্থ পর্যায়ে এটার গ্রহীতার সংখ্যা একটু কমে যাওয়ার ফলে এটা আবার এই কার্ভটা নিচের দিকে চলে এসেছে। এর থেকে আমরা বুঝি যে যেমন ইন্টারনেট বা আমাদের যে প্রয়োজনীয় যে সাংস্কৃতিক প্রলক্ষণগুলো আছে যেগুলো আমরা ব্যবহার করছি, এখন আজকে তোমাদের মাঝে আমি ইন্টারনেটের মাধ্যমে সংযোগ করছি। এখন এই ইন্টারনেট একসময় আমাদের কাছে অপরিচিত ছিল, প্রথম পর্যায়ে যেখানে আবিষ্কার সেখান থেকে এই পর্যায়ে বাড়ছে, এরপরে এই পর্যায়ে বাড়ছে, এবার এই পর্যায়ে বাড়ছে, বাড়তে বাড়তে সেই কার্ভটা বা সেই রেখাটা একটা বিশাল আকৃতির ঊর্ধ্বগামী হয়েছে। আবার এরকম হতে পারে যে কোনো কার্ভ যখন গ্রহীতা না পায়, যখন সেটা গ্রহণযোগ্যতা না পায়, সেই সাংস্কৃতিক প্রলক্ষণটা আস্তে আস্তে অধোগামীও হতে পারে, অর্থাৎ সেটা বিলুপ্ত হয়ে যায়। প্রথম অবস্থায় না পেলে সেটা বিলুপ্ত হয়ে যায়, সে কার্ভটা তখন একেবারে জিরোতে পৌঁছে যায়। সুতরাং আমরা দেখলাম এখানে প্রথম সময়কাল যে কার্ভ আসছে, দ্বিতীয় সময়, তৃতীয় এবং চতুর্থ সময় আবার একটু ফল করতেছে, কারণ এইখানে গৃহীতার সংখ্যা অনেক কমে গেছে। যে কোনো জিনিসের যখন চূড়ান্ত পর্যায়ে যায় তারপরে একটু একটু করে সেটা কমতে থাকে। এরপরে আমরা এটা কীভাবে যাচাই বাছাই হয়, এই সাংস্কৃতিক প্রসারণ যখন ঘটে এরকম, তারপরে দেখা যায় এটা নতুন কোনো প্রলক্ষণ যদি আসে সেটার থেকে কী হয়, এটা যাচাই বাছাইয়ের জন্য উপসংস্কৃতির ভিতরে চলে আসে। এই উপপ্রলক্ষণগুলো উপযোগ অনুসারে সেটাকে যাচাই বাছাই করে। এই উপযোগ অনুসারে যখন এটার মধ্যে ভুল শুদ্ধ থাকে সেটা মানুষ এই ভুল শুদ্ধগুলো সংশোধন করে ভুলগুলো ফেলে দেয়, শুদ্ধটা নেয়ার পরে সেটা চূড়ান্ত কী হয়, উপযোগী সংস্কৃতি হিসাবে আমাদের সমাজে টিকে যায়। এবং এই উপযোগী সংস্কৃতি হিসাবে আমাদের মধ্যে যখন টিকে যায় তখন আমরা সেটাকে কী করি, এই যে আরেকটা তোমাদের একটা ছোট্ট চিত্রের মাধ্যমে এখানে একটা উপযোগী সংস্কৃতি এখানে প্রথম উদ্ভাবন লাভ করেছে। এটা আমি বুঝাচ্ছি তোমাদেরকে, সংস্কৃতিটা এখানে উদ্ভাবন লাভ করেছে। এখন এখানে একটা হেক্সাগোনাল আছে, এখানে হেক্সাগন না দিয়ে তোমরা অন্য কোনো সিম্বলও দিতে ইউজ করতে পারো। হেক্সাগন ষড়ভুজ আমাদের জিওগ্রাফারদের কাছে অত্যন্ত প্রিয়, কারণ হলো এটা তোমরা জানো একজন বিখ্যাত ব্যক্তি যিনি সেন্ট্রাল প্যালেস থিওরির প্রবক্তা, তার এই হেক্সাগোনাল থিওরি আমরা জানি। সুতরাং এই হেক্সাগন দিলে পৃথিবীর কোনো জায়গা বা কোনো স্থান ভূগোলের এটা ই থাকে না, খালি থাকে না। এখানে মনে করো এখানে একটা হেক্সাগন, এখানে একটা একটা একটা, এভাবে সবগুলো হেক্সাগন দিলে সব জায়গাগুলো জুড়ে যাবে, কিন্তু যখন আমরা বৃত্ত দিব তখন দেখা যাবে মাঝখানে ফাঁক থাকে। তখন আমরা এখানে একটা জিনিস উদ্ভাবন হলো, সে উদ্ভাবিত প্রলক্ষণ সাংস্কৃতিক প্রলক্ষণটা আস্তে আস্তে এখান থেকে এই জায়গায় সরাই গেল, এখান থেকে এই জায়গায় সরাই গেল, এখান থেকে এই জায়গায় সরাই গেল, দেখা গেল এখান থেকে তিন জায়গায় এটা সরিয়ে গেছে। আবার দেখা গেল এইখান থেকে সেটা আরও পর্যায়ে গিয়ে অন্য আরও এক জায়গা থেকে এই তিন জায়গায় ছড়িয়ে গেছে, এখান থেকে আরও দুই জায়গায় ছড়িয়ে গেছে, এখান থেকে আরও তিন জায়গায় ছড়িয়ে গেছে। এভাবে সরাতে সরাতে পুরো পৃথিবী আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলের আওতায় চলে আসে। তখন আমরা কোনো সংস্কৃতি গ্রহণ করি, কোনো সংস্কৃতি বর্জন করি। এটাই ছিল সাংস্কৃতিক প্রসেসের মূল বক্তব্য। সাংস্কৃতিক প্রসেস যেগুলি ছড়ায় সেগুলি আবার প্রথমে কতগুলো ওয়েভের মতো, অর্থাৎ তরঙ্গের মতো ছড়ায়, যে তরঙ্গগুলো এক জায়গায় উৎপত্তি লাভ করার পরে পার্শ্ববর্তী এলাকায় হিট করে, তারপরে পার্শ্ববর্তী, এরপরে আস্তে আস্তে সেগুলো আমরা যেমন
পুকুরে বা নদীতে বা বদ্ধ জলাশয়ে যদি ঢিল ছুঁড়ি, ঢিল ছোঁড়ার পরে দেখা যাবে একটা ওয়েব বা তরঙ্গ সৃষ্টি হয়েছে, সেটা আস্তে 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 অনেক দূর পর্যন্ত চলে যাওয়ার পরে এটা আস্তে আস্তে তরঙ্গটা মিলিয়ে যায়। এটা কিভাবে হয়, জাস্ট এইখানে একটা চিত্র আছে, এই চিত্রটার দিকে লক্ষ্য করো। এই চিত্রটার এইখানে যে কেন্দ্রে, এইখানে কেন্দ্রে দেখা যায় প্রথম সাংস্কৃতিক প্রলক্ষণ আবিষ্কার হয়েছে। এখানে এই সাংস্কৃতিক প্রলক্ষণের সবচেয়ে বেশি প্রসেস মানুষে বেশি উপযোগিতা ছিল, সেই জন্য বেশি প্রসেস হয়েছে। এখন এইখান থেকে আস্তে আস্তে ওয়েবের আকারে এখানে, এইখানে এবং এইখানে ছড়াই পড়ছে। এরপর যখন আস্তে আস্তে কমে যায় তখন এইখান থেকে হয়তো এটা এখানে আবদ্ধ হয়ে যায়, তখন এইখানে সবচেয়ে বেশি। এটা তোমরা, আমি বলবো তোমাদেরকে সাংস্কৃতিক ভূগোল ডক্টর সাজ্জাদুর রশিদ অথবা সাংস্কৃতিক ভূগোল ডক্টর আব্দুল বাকি এবং কালচারাল জিওগ্রাফির যে কোনো বই তোমরা যদি একটু দেখো তাহলে এই ওয়েবগুলো কীভাবে কাজ করে পর্যায়ক্রমে সেটাকে তোমরা অতি সহজে একবার দুইবার পড়লে বুঝতে পারবে। তাইলে আমরা জানলাম সাংস্কৃতিক প্রবাহ, সাংস্কৃতিক প্রবাহটা কীভাবে হচ্ছে। প্রথম এক জায়গায় সাংস্কৃতিক প্রলক্ষণ যখন বেশি উত্তপ্ত হয় বা বেশি জনপ্রিয়তার জন্য সেটাকে ছেড়ে দেওয়া হয় তখন সেটা পার্শ্ববর্তী আকারে ওয়েবের আকারে চলতে চলতে একটি পুকুরে যেভাবে ঢিল ছুঁড়লে তার তরঙ্গগুলো আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত চলে যায় এবং একসময় মিলিয়ে যায়, এই সাংস্কৃতিক প্রবাহ সেভাবে মিলিয়ে যায়। এখন আমরা আসি সংস্কৃতির গৃহীতার সংখ্যা এবং এর সাথে প্রসারণ ধারাটা কীভাবে চলে। এখানে একটা চিত্র আছে, তোমরা লক্ষ্য করো এই চিত্রটা, এদিকে আছে গ্রহীতার সংখ্যা আর এদিকে আছে উৎপত্তি স্থল থেকে দূরত্ব। তো আমরা যখন উৎপত্তি স্থল যেখানে তার থেকে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ, এভাবে যত দূর আমরা আগাই দেখি যে সংস্কৃতির গ্রহীতার সংখ্যাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ হয়তো এই সংস্কৃতির যে প্রলক্ষণগুলো অত জোরালো না। এখানে যেমন ওয়েবটা ছিল খুব বেশি জোরালো, সেটা ছড়াই পড়ছে, আবার একসময় সেটা স্থিমিত হয়ে গেছে। তখন দেখা যায় যে সবচেয়ে বেশি গ্রহীতার সংখ্যা যখন সেটা অল্প দূর, অল্প স্থলব্যাপী চলে আসতেছিল, তারপরে থেকে একটু আরও গ্রহীতার সংখ্যা কম, কিন্তু এই ওয়েবটা আরও বেশি বা উৎপত্তি স্থল থেকে আরও দূরে সরে গেছে। অথবা আমরা এটাও বলতে পারি যে উৎপত্তি স্থল থেকে যত দূরে গ্রহীতার সংখ্যা তত কমতে থাকে, কারণ উৎপত্তি স্থল থেকে সবচেয়ে দেখো এইটা বেশি দূরে। এখন যদি এখানে মনে করি 10, 20, 30, 40, তাহলে দেখা যাবে 40-এর গ্রহীতার সংখ্যা এখানে এসে হ্রাস পেয়ে গেছে, একদম জিরোতে চলে গেছে। তাহলে আমরা এটা এভাবে বলতে পারি। আর এখন তবে হ্যাগার স্ট্যান্ডার্ড এই মডেল এখন হয়তো পুরোপুরি কাজ করবে না, কারণ এই মডেল যখন দিয়েছিল তখন আমাদের এই গণযোগাযোগটা বা মিডিয়ার এত প্রচার ছিল না, যার জন্য এখন এদের কিছু মডিফাই হয়েছে, কিন্তু তারপরও এখানে এখনও গ্রহণযোগ্যতা দেখি আমরা। অনেক দূরের জিনিস আমাদের কাছে আসতে অনেক দেরি লাগে বা আস্তে আস্তে সেটা বিলীন হয়ে যায়, সেই জন্য আমরা বলতে পারি উৎপত্তি স্থল থেকে গ্রহীতার সংখ্যা যত, উৎপত্তি স্থল থেকে যত দূরত্ব বাড়ে গ্রহীতার সংখ্যা তত কমতে থাকে। এরপরে আস্তে আস্তে যখন এই উৎপত্তি স্থল থেকে দূরত্ব কমে আসে গ্রহীতার সংখ্যা অনেক বাড়ে, কারণ অতি সহজে তারা খবরটা পেয়ে যায়। এটা ছিল উৎপত্তি স্থল থেকে দূরত্বের সাথে হ্যাগার স্ট্যান্ডার্ড প্রসারণ ধারা। এই মডেলটা তোমরা যে কোনো কালচারাল জিওগ্রাফির বইতে পাবে। এরপরে আমরা আরেকটা চিত্র এখানে দেখি, যে এই চিত্রের মধ্যে আমরা সম্প্রসারণশীল প্রসারণ কীভাবে লাভ করে। সম্প্রসারণশীল অর্থাৎ আমরা যদি ছোটোবেলায় পড়ছি ভাব সম্প্রসারণ, কী করতাম, ভাবটাকে আমরা সম্প্রসারণ করে অনেক দূর বাড়িয়ে দিতাম। কীরকম, আমরা এক লাইন বা দুই লাইন বা একটা কবিতার অংশ থেকেই এটা ব্যাখ্যা করে অনেক দূর চলে যেতাম। তাই এখন এই প্রলক্ষণগুলো সম্প্রসারণ হয়েছে, অনেক দূর বন্ধ চলে গেছে। কীভাবে চলছে, প্রথম সময়কালে আমরা এখানে দেখো, প্রথম সময়কালে এইখান থেকে এইখানে একটা আবিষ্কারের জিনিসগুলো রয়ে গেছে, এই প্রলক্ষণ প্রথম সময়কালে চলে আসছে এইখানে, দ্বিতীয় সময়কালে চলে আসছে এইখানে, তৃতীয় সময়কালে চলে আসছে এইখানে। এখন এখানে প্রথম সময়কাল আমি এইরকম অ্যারো চিহ্ন দিয়ে বুঝাইছি, দ্বিতীয় সময়কাল ভাঙা অ্যারো চিহ্ন, ভাঙা ভাঙা, এবং তৃতীয় সময়কাল এইরকম অ্যারো চিহ্ন দিয়ে বুঝিয়েছি। তা এখন তোমরা এখান থেকে অনুমান করতে পারো যে প্রথম সময়কাল, দ্বিতীয় সময়কাল, তৃতীয় সময়কালে কীভাবে এই সাংস্কৃতিক প্রলক্ষণগুলো ছড়িয়ে
মানুষ থেকে মানুষ দেশ থেকে দেশ এক জায়গা থেকে আরেক জায়গায় এক জাতি থেকে অন্য জাতিতে রূপান্তরিত লাভ করে। এরপরে আমরা এই যে রূপান্তর লাভ করলো, এখন এটা কি সব সময় টিকে যাবে বা সব সময় কি এটাকে আর কিছু মডিফাই হবে না? হ্যাঁ হবে। এটা কি দরকার লাগবে তখন? সামাজিক স্বীকৃতি। অর্থাৎ ওই সমাজের লোকজন যদি স্বীকার করে যে এই সংস্কৃতির এই প্রলক্ষণগুলো এগুলো আমাদের দরকার, তখন ওই সমাজের লোকগুলো কি করে সেটা সামাজিক স্বীকৃতি পেয়ে যায়। যেমন এক সময় তোমাদেরকে আমরা ক্লাসের মধ্যে তোমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার নিষিদ্ধ করেছিলাম, কিন্তু তোমরা অ্যান্ড্রয়েড মোবাইল চুপি চুপি হয়তো চালিয়ে যায়, কিন্তু এখন আমাদের ওই অ্যান্ড্রয়েড মোবাইলে তোমাদের ইন্টারনেটের সহযোগিতার মাধ্যমে আজকে তোমাদের কাছে এই করোনার যুগেও তোমাদের কাছে সেই চিত্রটা সেই ছবিটা সেই লেকচারটা তোমাদের সাথে সংযুক্ত হতে পেরেছে। তাইলে দেখো, এই ইন্টারনেট এক সময় সামাজিক স্বীকৃতি ছিল না, কিন্তু এই সামাজিক স্বীকৃতি বা প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আমরা আজকে পেয়ে যাওয়ার কারণে যেটা এক সময় অচল ছিল সেটা এখন সচল। তাহলে প্রথমে আমাদের কি দরকার? সামাজিক স্বীকৃতি। সামাজিক স্বীকৃতি পেলে ওই সাংস্কৃতিক প্রলক্ষণগুলো টিকে যাবে এবং সমাজের লোকজন ওটাকে আর নিজস্ব সংস্কৃতি বলে মেনে নেবে। দ্বিতীয়ত কি হয়? বাছাইকৃত পরিহার। অর্থাৎ অনেক জায়গায় সংস্কৃতির ভিতরে আমরা দেখি অনেক রকমের মূল ভুল ত্রুটি বা অনেক রকমের প্রলক্ষণ থাকে, সেখান থেকে আমরা বলি যে এই অংশ আমাদের উপযোগী, এটাকে আমরা গ্রহণ করব, এই অংশ আমাদের উপযোগী না, এটাকে আমরা গ্রহণ করব না। তখন আমরা কি করি? বাছাই করি। বাছাই করার পরে ওই অংশটুকু আমরা যেটা আমাদের প্রয়োজনীয় সেটাকে আমরা নিয়ে নেই, এটাকে আমরা বলতেছি বাছাইকৃত পরিহার। এরপরে আসে তিন নম্বরে সমন্বয়ন। এই যে বাছাই হলো, সামাজিক স্বীকৃতি পেলো, বাছাই হলো, এরপরে এটাকে সমন্বয় করে, কিভাবে সমন্বয় করে? এটা সমাজের বিভিন্ন লোকের কাছে, বিভিন্ন জাতির কাছে, বিভিন্ন ধরনের মানুষের কাছে এটা এক একভাবে চলে আসে। একজন উপজাতীয় লোককে আমি একটা সামাজিক প্রলক্ষণ অতি সহজে তাদেরকে আমি নিতে দেব না, কিন্তু আস্তে আস্তে আম বাংলাদেশে যে সমস্ত উপজাতির লোকজন আছে এই উপজাতির লোকজনদেরকে তোমরা যদি লক্ষ্য করো, চাকমা মুরং বা অন্যান্য যে জাতি, তারা আজকে দেখো আমাদের থেকে অনেক সাংস্কৃতিক প্রলক্ষণ নিয়ে নিয়েছে। আবার আমরাও বিভিন্ন উন্নত দেশ থেকে অনেক সাংস্কৃতিক প্রলক্ষণ আমাদের ভিতরে নিয়ে নিয়েছি। এখন সেটা কি হয়েছে? সমন্বয়। সমন্বয় যদি না হতো তাইলে আমরা এটাকে গ্রহণ করতে পারতাম না, কিন্তু আজকে আমরা এই জায়গাতে তোমাদের এই সাংস্কৃতিক প্রলক্ষণের বিবেচনায় জগৎ বিখ্যাত হ্যাগার স্ট্যান্ডার্ড মডেলের কথা আবারও মনে পড়ে যে এইটা আমাদের কি সময় কিভাবে এই প্রসারণগুলো আমাদের সমাজে কাজ করেছে। আমরা আজকে সাংস্কৃতিক প্রসেস নিয়ে আলোচনা করলাম। সাংস্কৃতিক প্রসেস থেকে এই চ্যাপ্টার কালচারাল জিওগ্রাফি বা সাংস্কৃতিক ভূগোলের একটি অন্যতম প্রধান আলোচ্য বিষয়, এবং এখান থেকে তোমাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তোমরা দেখবা, সেই প্রশ্নের ভিতরে প্রত্যেক বছরই এখান থেকে একটা প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট এবং অতি ক্ষুদ্র প্রশ্নের মধ্যে থাকে, তবে বড় প্রশ্ন বেশিরভাগই থাকে। সেই জন্য তোমাদেরকে একটা বাড়ির কাজ দিয়ে রাখি আজকে, সেটা হলো তোমরা একটা প্রশ্ন কমপ্লিট করে রাখবে, সেটা হলো সাংস্কৃতিক প্রসেস বা সাংস্কৃতিক সাংস্কৃতিক পরিবর্তনের বিভিন্ন প্রক্রিয়াসমূহ আলোচনা করো। সাংস্কৃতিক পরিবর্তনের বিভিন্ন প্রক্রিয়াসমূহ আলোচনা করো। এটা যেমন তোমরা একটা বড় প্রশ্ন করবা, তৈরি করবা, আর সাথে সাথে কিছু ছোট প্রশ্ন কি করবা, তৈরি করবা, যেমন আত্মীকরণ, ইনোভেশন, হ্যাঁ ইনোভেশন উদ্ভাবন, আত্মীকরণ, তারপর সমন্বয়, এগুলোর উপরেও আবার মাঝে মাঝে আত্মীকরণ এবং ইনোভেশন বা উদ্ভাবন এর উপরেও প্রশ্ন, বড় প্রশ্নের উত্তর লিখতে বলে। তখন তোমরা করো কি এক পারা দেড় পারার বেশি ওই যে বড় প্রশ্ন পড়ো তখন সেটা পারো না, সেজন্য তোমরা আরেকটা কাজ হলো এই পয়েন্ট অর্থাৎ আত্মীকরণ এবং উদ্ভাবন এই দুটো পয়েন্ট একটু বড় করে পড়ে নেবে আর প্রসারণটাও পড়ে নেবে সাথে সাথে। তাইলে আমরা আজকে এই পর্যন্তই তোমাদের সাথে, পরবর্তী আবার মিলিত হবার আশা রাখি। আল্লাহ হাফেজ।